ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছেন গারল কার, আপনার না কৃমির। আসসালামু আলাইকুম, সকলকে এসে ক্রিয়েশন বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের গারল খামারে আজকে আমরা কৃমিনাশক ওষুধ খাওয়াবো। সাধারণত প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধটা খাওয়ানো হয়, তবে বর্ষাকালে 2 মাস অন্তর খাওয়ানোটাই উত্তম। এতে কারণটা হচ্ছে বর্ষাকালে যেহেতু পানি জমে এবং পানিতে তারা ঘাসটা খায়, কৃমি আক্রান্ত হওয়ার চান্সটা প্রবণতাটা বেশি। বুঝতে পেরেছেন আপনারা অবশ্যই। এখন প্রশ্ন থাকতে পারে যে গারল তো সবসময় প্রেগনেন্ট থাকে, তাহলে তাকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই খাওয়ানো যাবে। আমরা এখানে ফেনাজল, একমি কোম্পানির ফেনাজল ভেট 250 mgটা খাওয়াচ্ছি। এটা নিরাপদ এবং আমরা কিন্তু রেগুলার খাওয়াচ্ছি এবং প্রতিটা গারলকে। এবং বাচ্চা যদি 1 থেকে 1.5 মাস বয়স হয় তাদেরকে হাফের একটু কম ভেঙে আমরা খাওয়াই, বুঝছেন। তারপর হচ্ছে লিভার টনিক। লিভার টনিক আছে হেপাটোভেট, একমি কোম্পানিরই হেপাটোভেটটা আমরা খাওয়াই 7 দিন। আপনার পার গারল 10 গ্রাম করে একটা হিসাব করে আপনারা খাবারের সাথে অথবা পানির সাথে মেখে খাওয়াবেন। আমি স্ক্রিনে 2টা ওষুধেরই ছবি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ওটা দেখে নেবেন। গারল ভেড়া একটা লাভজনক ব্যবসা বা লাভজনক চাষ যেটাই বলেন, তবে লাভজনকটা হবে কিভাবে? যদি আপনারা নিজে নিয়ন্ত্রণ না করতে পারেন, মাঠে যদি না চড়াই খেলাতে পারেন। মাঠে চড়াতে গেলে অবশ্যই কৃমি অ্যাটাক করবে। কৃমি থেকে যদি আপনি গারলকে না বাঁচাতে পারেন তাহলে তো সমস্যা। অবশ্যই কৃমি থেকে দূরে রাখতে হবে। যে কোনো পশু পাখিকে আর কি কৃমি থেকে দূরে রাখতে হবে, কারণ কৃমি হলো এদের প্রধান শত্রু। কৃমি থেকে এদেরকে দূরে রাখবেন, এরা ভালো থাকবে। আমাদের গারলের কিন্তু এখনও কোনো ক্ষতি হয়নি, কারণ আমরা কিন্তু তাদেরকে সবসময় পর্যবেক্ষণের মধ্যেই রাখি, সবসময় ভালো থাকে। যেমন কয়েকদিনের মধ্যে এদের কিন্তু আবার লোম কেটে দেবো। আমরা অনেক খামারি একটা বড় রকমের ভুল করে থাকি যে কৃমিনাশক ওষুধ খাওয়াই কিন্তু লিভার টনিক খাওয়াই না। আবার বলি যে রোদ, গরম, ঠান্ডার মধ্যে খাওয়াইতে হবে, এরকম বিভিন্ন কথা। আসলেই ঠান্ডার মধ্যে খাওয়ান সকালবেলা করে, খাওয়ার পর একটু গোসল করাই দেন, ঝামেলা শেষ। এখন নিজের নিয়ন্ত্রণ নিজের কাছে। কোথায় কি বললো না বললো, পশু চিকিৎসক নাই আপনাদের নিজ নিজ থানায়, দেখবেন যে পশু ভেটেরিনারি চিকিৎসকরা আছেন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তারা কিন্তু সকল ধরনের পরামর্শ দিবে এবং সঠিক পরামর্শ আপনাদেরকে দেবে। ভাই একটা কথা হচ্ছে কি, হকারের প্রোডাক্ট নেন আর না নেন, হকারের পরামর্শটা নেবেন। এটা আমার এক বড় ভাই সবসময় বলতো। আপনার ইউটিউব থেকে ধারণা নেন, ইউটিউব দেখে যে আপনাকে খামার করতে হবে এটা কোনো কথা নয়। আপনি পরামর্শ নেন, আপনি 7 জায়গায় পরামর্শ নিয়ে 1 জায়গায় কাজে লাগান, ঠকবেন না। কারণ কৃমি হলো এমন একটা খারাপ জিনিস, মানে খামার নষ্ট করে ফেল দেয়। অতএব কৃমি থেকে গারলকে বাঁচায় রাখবেন, দেখবেন অসুখ বিসুখ কোনো কিছুই গারলের নাই। একমাত্র সমস্যা হলো কৃমি। কৃমি মুক্ত গারল সুস্থ।